আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুকিং চ্যানেল বিডি ফুড কুইন বাই মুনে আপনাদের স্বাগতম। আপনাদের জন্য আমার আজকের আয়োজন চিকেন ফ্রাই রেসিপি। যারা বারবার চেষ্টা করেও চিকেন ফ্রাইয়ের আকর্ষণীয় লুক এবং রিয়েল স্বাদ আনতে পারছেন না, আশা করছি আমার আজকের এই রেসিপিটি ফলো করলে তাদের মনের আশা অনেকটা পূরণ হবে ইনশাল্লাহ। এই জন্য আমি ব্রয়লার মুরগির পাখনা নিয়েছি 5 টুকরা। মাংসগুলো একটু বড়ই নিয়েছি। আপনারা চাইলে চিকেনের যে কোনো মাংসই নিতে পারেন। এখন মাংসগুলো ম্যারিনেট করার জন্য মশলার মিশ্রণ তৈরি করে নিব। এই জন্য আমি মরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি 1 চা চামচ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম 1/2 চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ, সয়া সস নিলাম 1 টেবিল চামচ, রসুন গুঁড়া নিয়ে নিচ্ছি 1/2 চা চামচ। গুঁড়ার পরিবর্তে আপনারা রসুন পেস্টও ব্যবহার করতে পারবেন। আদা পেস্ট নিয়েছি এখানে 1 চা চামচ, দিয়ে দিলাম 1/2 চা চামচ লবণ দিয়ে নিয়েছি। এখানে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, দিয়ে পেস্টটা খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আমি চামচের সাহায্যে মিক্সড করছি, আপনারা চাইলে হাত দিয়েও মিক্সড করে নিতে পারবেন। এ পর্যায়ে মশলার পেস্টের সাথে একটি বিশেষ মশলা অ্যাড করে দিচ্ছি। এই যে নুডলসের প্যাকেটের ভিতরে যে মশলার প্যাকেট থাকে সেটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিলে চিকেন ফ্রাইয়ের স্বাদ অনেকটা বাড়িয়ে দিবে। এবার পেস্টটা খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখানে আমি যে পরিমাণ মিশ্রণ নিয়েছি তাতে 350 থেকে 400 গ্রাম কিংবা বড় 5 পিস মতো চিকেন ফ্রাইয়ের ম্যারিনেট করা যাবে। আমি এরকম সাইজের 5 পিস চিকেন পিস নিয়েছি। KFC স্টাইলে চিকেন ফ্রাই করতে গেলে অবশ্যই চামড়া সহ চিকেন নিতে হবে। এবার চিকেন পিসগুলো উভয় সাইডে ছুরি দিয়ে এভাবে একটু কেটে দিতে হবে। এভাবে চিড়ে দিলে মশলাটা চিকেনের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে এবং চিকেন ফ্রাইয়ের স্বাদ বহুগুণ বেড়ে যাবে। আমি বাসায় 2 ভাবে চিকেন ফ্রাই করে দেখেছি। কেটে চিকেন ফ্রাই করা চিকেনের স্বাদ না কেটে করা চিকেন ফ্রাইয়ের স্বাদের চেয়ে অনেক বেশি হয়। এখন হাত দিয়ে চিকেন পিসগুলোর সাথে মশলাগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে মশলাগুলো চিকেনের সাথে মিক্সড করে নিতে হবে। চিকেন পিসগুলো যত বেশি সময় ধরে ম্যারিনেটের জন্য রাখা যাবে, চিকেন ফ্রাই ততই মজাদার হবে। সবচেয়ে ভালো হয় চিকেন ফ্রাই করার আগে 7 থেকে 8 ঘন্টা পর্যন্ত ম্যারিনেট করে নেওয়া। সেক্ষেত্রে ফ্রিজের নর্মাল চেম্বারে ম্যারিনেট করতে দিতে হবে। আবার আগের দিনও মেখে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে পারেন। হাতের সময় কম থাকলে মিনিমাম 2 ঘন্টা ম্যারিনেটের চেষ্টা করবেন। আমি 6 থেকে 7 ঘন্টার জন্য ম্যারিনেটের জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। চিকেন ফ্রাই কোটিংয়ের জন্য আমাদের পানি প্রয়োজন হবে। এখানে আমি 1 বাটি নর্মাল পানি নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ মিশিয়ে নিলাম। এবার চিকেন ফ্রাইয়ের কোটিংয়ের জন্য ময়দাটাকে রেডি করে নিব। এই জন্য ময়দা নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ। এতে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, মিক্সড হার্ব দিয়ে দিব 1/2 চা চামচ। এটা মূলত ফ্লেভারের কাজ করবে, না থাকলেও না দিলেও চলবে, সমস্যা হবে না। এখানে লবণ দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ, রসুন গুঁড়া দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। অবশেষে দিয়ে দিলাম 1/4 চা চামচ হলুদ গুঁড়া। এটা সুন্দর একটা কালার আসবে। এখন কোটিংয়ের ময়দার মিশ্রণটি ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এভাবে হ্যান্ড উইক্স অথবা হাত দিয়েও মিক্সড করে নিতে পারেন। মিশ্রণ করা হয়ে গেছে। এখন আমি এখান থেকে অর্ধেকটা তুলে নিব। এই জন্য তুলে রাখছি, যখন পানিতে চিকেন চুবিয়ে বারবার ময়দায় রাখবো তখন ময়দা দলা পেকে যাবে। তাই পরবর্তীতে তুলে রাখা ময়দার মিশ্রণটি দিয়ে চিকেন কোটিং করতে সুবিধা হবে। চিকেনগুলো 6 ঘন্টা ম্যারিনেটের জন্য আমি ফ্রিজে রেখেছিলাম। দেখুন মশলাগুলো খুব ভালোভাবে চিকেনের সাথে লেগে গেছে। এখন একটা করে চিকেন নিয়ে ময়দার মধ্যে রেখে সারা গায়ে ময়দা গড়িয়ে নিব। চিকেনের সাথে ময়দা এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। সবখানে ভালোভাবে ময়দা মাখানো হয়ে গেলে চিকেনের এক মাথা ধরে এভাবে হালকা করে ঝাঁকি দিয়ে এক্সট্রা ময়দা ঝরিয়ে নিতে হবে।
তারপর লবণ মিশ্রিত পানিতে ডুবিয়ে রেখে অন্য আরেকটা ময়দায় পূর্বের মতো করে গড়িয়ে নিব। এটিও ভালোভাবে ময়দার কোটিং লাগিয়ে নিয়ে পানিতে ডুবিয়ে দিব। আর আগেরটা পানি থেকে তুলে এক্সট্রা পানি ঝরিয়ে নিয়ে আবারও ময়দার কোটিংয়ে ভালোভাবে চেপে চেপে কোটিং করে নিব। এবার কোটিং হয়ে গেলে আবারও পানিতে চুবিয়ে রেখে দ্বিতীয়টা কোটিং করে নিচ্ছি। এবার প্রথমটা তৃতীয়বারের জন্য ময়দার কোটিং করে নিব। যতবার এবং যত বেশি কোটিং করা হবে চিকেনের বাইরের লেয়ারটা তত বেশি ভালো হবে এবং ক্রিস্পি হবে, লুকিংও দারুণ হবে। আমি প্রতিটা চিকেন পিস 2 বার পানিতে চুবিয়ে 3 বার ময়দার কোটিং করে নিচ্ছি। উপরে বাড়তি ময়দা হালকাভাবে ঝেড়ে নিতে হবে। ফাইনালি তেলে ভাজার আগে দেখতে পাচ্ছেন কেমন দেখাচ্ছে। আমি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করতে দিয়েছিলাম আগে থেকে। এখন গরম তেলে ছেড়ে দিব। আরেকটিও একই পদ্ধতিতে ময়দার কোটিং করে নিচ্ছি খুব ভালোভাবে চেপে চেপে। কোটিং হয়ে গেছে। এবার এটাও আগেরটার সাথে তেলে দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। খুব বেশি গরম তেলে ভাজলে আর আঁচটা বেশি থাকলে চিকেন ফ্রাইয়ের বাইরের কালার চলে আসবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে ভাজতে হবে। আর ফ্রোজেন করতে চাইলে 2 মিনিট মতো ভেজে রুম টেম্পারেচারে এনে ফ্রোজেন করবেন। আবার যখন ভেজে খাওয়ার জন্য আবার বের করবেন, ভাজার সময় রুম টেম্পারেচারে এনে আবার ভেজে নেবেন। এটা 2 মাস পর্যন্ত ফ্রোজেন করা যাবে। একটা সাইড মোটামুটি হয়ে আসলে ঠিক তখন অন্য সাইড উল্টে নিতে হবে। খুব ঘন ঘন উল্টানো পাল্টানো যাবে না, তাহলে উপরে কোটিং খুলে যাবে। আমার চিকেন ফ্রাই প্রায় হয়ে এসেছে। এরকম কালার আসলেই বুঝতে হবে চিকেন ফ্রাই হয়ে গেছে। 8 থেকে 10 মিনিট মিডিয়াম আঁচে ভাজলেই বাইরের এরকম সুন্দর একটা লুকিং পাবেন এবং ভিতরেও পারফেক্টভাবে ভাজা হবে। এবার বাড়তি তেল ঝরিয়ে নামিয়ে নিব। প্লেটে কিচেন তাওয়াল দিয়ে তাতে চিকেন ফ্রাইগুলো তুলে নিচ্ছি। আপনাদের নিশ্চয়ই মনে আছে আমি ময়দার অর্ধেকটা তুলে রেখেছিলাম কোটিংয়ের সুবিধার জন্য। প্রথমে কোটিং করার সময় যেগুলো দলা বেঁধেছিল সেগুলো আমি চেলে তুলে নিয়েছি। এখন এতে তুলে রাখা বাকি অর্ধেক ময়দাগুলো নিয়ে নিচ্ছি। বাকি চিকেন পিস এগুলো দিয়ে কোটিং করে নিব। ভিডিওর সুবিধার জন্য শেষে চিকেন পিসটা কোটিং করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখনও কিছুটা ময়দা রয়ে গেছে। দেখে আমার মনে হলো আপনারা এই পরিমাণ চিকেন ফ্রাইয়ের জন্য 1.25 কাপ ময়দা নিলে একটুও ময়দা নষ্ট হবে না। দর্শক, একইভাবে বাকি চিকেন ফ্রাইগুলো ভেজে নিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। বাইরের লুকিং দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে, ভিতরে দারুণ জুসি হয়েছে মাশাআল্লাহ। দর্শক, দলা পাকানো ময়দাগুলো নষ্ট না করে এগুলা দিয়ে কিভাবে বাচ্চাদের পছন্দনীয় নাস্তা বানাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। দলা পাকানো ময়দাগুলো চেলে নেওয়ার পর চিকেন ম্যারিনেট করতে দেওয়া বাটিতে লেগে থাকা মশলাগুলোর সাথে ভালোভাবে এগুলো মেখে নিব। তারপর হাত দিয়ে এভাবে ছোট ছোট করে নিতে হবে। তারপর চুলায় থাকা গরম তেলে পেঁয়াজের মতো ছেড়ে দিতে হবে। একদম হালকা আঁচে ভাজতে হবে। ভাজাটা আপনার পছন্দ মতো হলে নামিয়ে নেবেন। মুচমুচে এই ভাজাগুলো বাচ্চারা খুব পছন্দ করে। পরিশেষে এইটুকু নিশ্চয়তা দিতে পারি, আমার প্রসেস হুবহু ফলো করলে আপনার চিকেন ফ্রাই নামি দামি রেস্টুরেন্টের মতো পারফেক্ট হবে ইনশাল্লাহ। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।